এই হলো সেই বাঁশ, যেটা মানুষে খায় আবার ঘর বানানোর কাজে ইউজ করে। হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো গাইজ আমি এখন আসামে আছি। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে, আর একটা আসামের ট্রাইবাল লোকরা যেগুলো খায় বাঁশ বাঁশ যেগুলো খায়, বাঁশ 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 দিয়ে কি একটা রেসিপি বানায়। আর এই বাঁশের যে তারা কিভাবে খায়, তারা কিভাবে কাটে, আর খাওয়ার পরে কেমন লাগে সেটাও আমি আপনাদের বলবো। একটা বাঁশের রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই আমি এখন আসামে নিউ হাফলংয়ে আছি। এই হলো হাফলংয়ের চারিপাশের যে দৃশ্যগুলো, আশা করি আপনারা সবাই এনজয় করছেন। পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ঝাটিঙ্গা পাহাড় আর ঝর্ণা দেখতে পাচ্ছেন। এখন একটু জল কম আছে নদীতে, ওই জন্য এরকম লাগছে। আর একটা জিনিস দেখবেন, চারিদিকে যেখানে লক্ষ্য করবেন সেখানে শুধু জঙ্গলই আর জঙ্গল এখানে। আর জঙ্গলের মাঝখানে কোয়ার্টারগুলো, আসামের রেলওয়ে কোয়ার্টারগুলো এরকমই হয় দেখতে। আর আমি আপনাদের বাইরে দিয়ে দেখাবো কেমন দেখতে। আমি এখন ছাদের উপরে এসে আমি ব্লগ বানাচ্ছি। তো বন্ধুরা, যেটা আমি আসামে এসে প্রথম লক্ষ্য করেছিলাম, এখানে প্রচুর কলা গাছ পাওয়া যায় জঙ্গলের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কলা গাছগুলো। আর যেটা পাওয়া যায় সেটা বাঁশ গাছ। যেখানেই তাকাবেন শুধু বাঁশ আর কলা, বুঝতেই পারছেন, দেখেছেন, শুধু বাঁশ গাছে ভর্তি। তো গাইস, চলুন দেখা যাক বাঁশগুলো কীভাবে কেটেছে। আর যেটা ওই বাঁশের গোড়ার দিকে যে একটা ফল টাইপের যেগুলো হয়, আর সেগুলোই ফল মানে হচ্ছে বাঁশের মাথা, যেটা সেটা দিয়েই এখানকার লোকাল লোক সবজি খায়। আবার আমাদের ওইদিকেও পাওয়া যায় যে বাঁশের আচার। তো একদিন বন্ধুরা আমিও আপনাদের দেখাবো যে বাঁশ দিয়ে কী করে আচার তৈরি হয়। তো আজকে আপনাদের বাঁশের একটা রেসিপি আমি আপনাদের দেখাবো। তো চলুন। তো গাইস, এই যে হলো সেই বাঁশের মাথা, যেগুলো কাটতে হয়, কেটে এগুলো ওপরের দিকে খানিকটা কিছু বাদ দিয়ে ফেলে দিতে হয়, আর তারপরে বাকিটা কেটে খাওয়া যায়। এই হচ্ছে সেই বাঁশগুলো কেটে সব সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্লেটে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এইগুলোই রান্না করা হবে। ফার্স্টে সেদ্ধ করে তারপর রান্না করা হবে। আর এদিকে খানিকটা কেটে কেটে বাদ দেওয়া হয়েছে, যেগুলো লাগবে না। তো বন্ধুরা, দেখা যাক খেয়ে কেমন লাগে। আজকে এই বাঁশের রেসিপিটা আমি আপনাদের দেখাবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। তো এটা কি নাম? এটা তো এই যে স্কুরেল, এখন যেটা বাঁশ সেদ্ধ হচ্ছে, ধনে পাতা দিয়ে আর সেদ্ধ করে মশলা দিয়ে রান্না করা হবে। তো ফাইনালি তৈরি হয়ে গেছে বাঁশের কুড়ুলের সবজি। তো আমরা এখন খাবো, টেস্ট করব। সঙ্গে আছে ডাল, বাঁধাকপির ঘন্ট। এটা কি ডাল পিয়া? অরহর ডাল। এই যে পুচকু, এই যে পিয়া। দাদাকে আর দেখালাম না, দাদা খাচ্ছে এখন, থাক। তো দেখা যাক কেমন হয়।